पूरा ऊपर तक बहुत मस्त हवा है जाना है तो দেখলাম Oh my gosh. Okay, the basic view. A light going with a light. You know? Light light করবো আই আপু কখন আসবে আমাকে নিয়ে যেতে না আমার বেবির তো অনেক কেমন না করলে নানি কাছে হ্যাঁ করলাম দাও আবার চলো আরেকটু বেবি অন করো নিচের লাইন চলে আসছে হ্যাঁ দাঁড়াও তো চলো আমি করতে মনে রাখতে ভিডিও করতেছে না মোবাইলে করে লাভ তোর মোবাইলে খুললো তোর মোবাইলটা এখানে ফিট হইল 20 আলফা 23 তো এখানে ফিট হইলে কোনো লাইন দিতে চলে আর নানির মোবাইলের নাম কি নানির মোবাইলে আলট্রা 24 টা এ ছোট হচ্ছে না একটু খাওয়াচ্ছে আলট্রা 24 আলট্রা তো আরো বেশি আছে তিনটা ক্যামেরা থেকে রাইট আম্মু ও আলট্রা না সরি হ্যাঁ 25 এই বছর বেরোছে তোমাদের হলো আর বসে দিলে নিয়ে নিলাম আর তারপরে এই শেপে বানাইছে 25 কি হবে সে আমরা তিনটা কিন্তু আলট্রায় আরো আছে কেন বললাম হ্যাঁ পুরো আসবে কখন টায়ার্ড হয়ে গেছে তোরটা 30 আর নারীটা মিনিটে চলে আসছে 2 মিনিটে তোরটা 3 আর আগে দিলাম পুরো তো কেন তোমারটা কেন ওটা তো সাইডে চলবে হ্যাঁ টাকা এটা না আমাকে পাঠাই দিও আর তুমি বলছিলে আমার মোবাইল দিয়ে হলো ভিডিও করবা আমার মোবাইল দিয়ে ভিডিও করতে হবে না আম্মু বলছিলে আমার মোবাইল দিয়ে ভিডিও করবা ভিডিও করতে হবে না তো আমার হ্যাঁ তুমি করবা না কেন ওয়াশরুম ওখানে অনেক লম্বা লাইন নেমে তো আছে কি কারণ মাত্র করে আসলো না আসো চলো জ্যাকেট খুলে চলো এর মধ্যে তো পরে নাই তাই না রাস্তায় করছে আবার সারার সাথে গেল না
লজ্জা করে না মানে বললাম না, তুই বলে যে তুমি জ্যাকেট আটকে ফেলছে দেখি আস্তে আস্তে টান দিও ছিঁড়ে যাবে দেখি আমি খুলে দিচ্ছি আগে উপরে উঠতে হবে বোধহয়। আমি খুলে দিচ্ছি দিদি বেরো না যা বলছো, এটা উপর থেকে নিচে টানতে আসো না, এটার উপরে উঠাও, আর চাপ দিয়ে ধরে আমরা কি হাকনে মাছি করতে নামবো নাকি আমরা কি হাকনে মাছিতে নামবো না আচ্ছা তোমরা নামাবে টিকিটটা কোথায় এটা ওইটার দাম কত ছিল দাম বেশি Don't touch it. আমি বাড়ি দেখতে যাব আমার বাড়ি আছে নিজে চালাবি বাবা ধরে নিজে কিনে পারবো অল্প লেভেলের চালাচ্ছি হাওয়াটা বেরো ঠিক আছে হ্যাঁ হাওয়া
থেকে বেরোলে তো পানি। চলে আসছে, বেরো চলে আসছে। এই দেখো, তুমি কেন মিথ্যে কথা বলছো? দেখো এখন না দেখো নেমে করতে হবে। ওরা এখন ভালো হয়েছে। ভাবে ওর মারবে। দাঁড়াও, নেমে নি, নেমে কর। তোমার ফ্লাইট ওই পাশ থেকে যখন ওই দিন সত্যি কথা যাবে তখন যা যা গেটে যাও, যেহেতু বড় ডোর ওইটাতে যাও। কোনো দিন আমি পরে দিয়ে দাও। ট্যাগ লাগবে ওটা আমার আর দুই হাত ধরো, দুই হাত বড় এইটা এইদিকে ঘুরে যাও, ঘুরে যাও। আমরা এখানে নামবো না হাকুনে মাছি? This ship will soon arrive at Hakone-ku port. We hope you'll enjoy sailing around Lake Ashi. From Hakone-ku port, you can access Hakone Seashore Ruins, Fuji Park, and Hakone Egeden Museum. Also, you can access the Hakone Tozan bus from Hakone-ku port. Please make sure that you have all your personal belongings when you get off. あとちょっとであとちょっとで Thank you very much for boarding the Hakone sightseeing あ cruise. そこにさどこ走ってるか出てる。あとからなんだったあうあう That's all もう終わりだ。もうあー箱根町。それがさWow. Where?
মিনিটস এখনো। আমরা সেকেন্ড আম্মু এখানে বসেন বসেন আমি জায়গা নিয়ে নিচ্ছি। আমরা নামবো না, নামি চলো চলো। আমরা সেকেন্ড স্টপ সেকেন্ড কি? এরপরের স্টপে আমরা তাই? পরে লেফট সাইডে তাহলে তারপর সিস্টেম লেফট সাইডে বসতে লেফট সাইডে চলে যেতে হবে left side এ। ওখানে মাঝে সিস্টেম দেখেন আছে দুজন এর পাশে এসে করবা জায়গা থেকে তাই? সাইড আসো। যাও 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 সাইড যাও তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও দেখা যাচ্ছে যাও আসো আসো ওখানে জায়গা আছে मैम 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 एवरीवन डाउन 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 सॉरी सबको नीचे जाना है सॉरी वो मिस्टेक हो गया বসো আমরা সেকেন্ড স্টপে না সেকেন্ড স্টপ হ্যাঁ ও তো লিখছে যে Motohakone এটা ছেড়ে দিলাম ওরা পিছনে বসছে ওই তো জায়গায় বসছে এখন লেফট সাইডের জায়গা থেকে লেফট সাইডে যাই বসি লেফট সাইডে যদি জায়গা থাকে ওই সাইডে যাই বসি যাও যাও